নমস্কার, আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার উপস্থিত হয়েছি। আপনারা কেমন আছেন? আমি আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ অ্যালোভেরা নিয়ে একটা টোটকা আমি বলব। দেখুন, এই যে অ্যালোভেরাটা নিয়েছি, কেটে নিয়ে এসছি, আমার বাড়িতে গাছ আছে। এটা কেটে নিয়ে এসছি, এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই যে সাইডে পাতা মতো থাকে, এগুলোকে কাঁচি দিয়ে হালকাভাবে এটা কেটে পরিষ্কার করে ফেলে দিই। এই পাশটাও তাই একইভাবে করতে হবে। এইটা কেটে নেওয়ার পর হয়ে গেল। এরপর এখান থেকে একটা টেবিলে আমি কেটে নিই। এবার এই টুকরোটা কি করবো, এটা মাঝখান থেকে দুদিকটা এইভাবে কেটে নিই। এরপর চান করার আগে এটাকে এইভাবে গালের মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে ম্যাসেজ করতে হবে। এইভাবে গোটা মুখে ম্যাসেজ করতে হবে, যতক্ষণ না এর লাল ভাবটা কেটে যাচ্ছে, পুরো স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে ম্যাসেজ করতে হবে। মিনিট 15-20 এইভাবে ম্যাসেজ করার পর এই ছালটাতে আর কিছু লালাটা থাকবে না। এইরকমভাবে ম্যাসেজ করে হালকা হাতে ম্যাসেজ করে এইটা 10-15 মিনিট রাখলেই হবে। তারপর শুকিয়ে গেলে ঠান্ডা মানে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে ফেলতে হবে। এতে কী হবে, তারপর দেখবেন এই স্কিনটা কত সফট হয়ে গেছে এবং স্কিনটা টাইট হবে। স্কিনের মধ্যে কোনো দাগ বা ব্রণ এইসবের দাগগুলো আর থাকবে না। স্কিনের ক্ষেত্রে অ্যালোভেরা খুব উপকারী একটা কী বলবো, যদি রেগুলার করা যায় তো স্কিনটা রেস্ট দেবে, স্কিনটা সফট হবে এবং কোনো দাগ ভাবটা থাকবে না। এইভাবে এরপর আমি আরও একটা নিয়ে এসেছি। এটা হচ্ছে মধু। মধু আর এটা হচ্ছে টমেটো অর্ধেকটা জিনিস আমি কেটে নিয়ে এর কাটা জায়গাটার উপরে আমি একটু মধু দেব। এইটাতে একটু মধু দেব। এবার মধুটা দেওয়ার পর আমি কি করব, এইটা এইভাবে গোটায় ভুলিয়ে নিয়ে এইটা অমনি স্কিনের মধ্যে ম্যাসেজ করব, চারিদিকে স্কিনের মধ্যে ম্যাসেজ করব। এইটা যতক্ষণ না একবারে পাতলা ছাল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পর যতক্ষণ না শুকায় ততক্ষণ সেটা রেখে দিতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন এটাতেও স্কিনের অনেক কিছু কাজ হয়, যেমন স্কিন টাইট হয়, স্কিনটা পরিষ্কার হয়, সফট হয়। তো এই দুটো রেমেডি আজকে আমি আপনাদের কাছে জানালাম। এই রেমেডিগুলো ব্যবহার করে তারপর আপনাদের কেমন লাগে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আপনারা এটা রেগুলার ব্যবহারও করতে পারেন। আজকে আমি আরও কিছু রেমেডি নিয়ে আসব, তবে আজকে এই দুটো রেমেডি আমি আপনাদের কাছে দিলাম। এরপরে একদিন আমি দেখুন, মুখে চর্চা করতে গেলে মুখের সমস্ত জায়গাতেই চর্চা করা উচিত আমাদের মতো। তেমনই হচ্ছে দাঁতের ব্যাপারেও আমি একটা রেমেডি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর এছাড়া স্ক্রাবিংয়ের ব্যাপারে, স্ক্রাব করা হয় সেটার ব্যাপারেও দু একটা ভিডিও আমি ইতিমধ্যে নিয়ে আসবো। এখন আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগছে, আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবের মাধ্যমে শেয়ার করবেন। নমস্কার, আজ এইটুকু।